প্রশান্ত মহাসাগরে নতুন প্রবাল প্রাচীরের সন্ধান। যতদূর দেখা যায় চোখ জোড়ানো প্রবালের সারি। এই জন্য শুধু প্রবাল নয়, এক শৈল্পিক নিদর্শন, যেখানে সারি সারি গোলাপের পাপড়ি একসাথে সাজানো। সম্প্রতি প্রশান্ত মহাসাগরের টুইলাইট জোনে গভীর পানির নিচে এই প্রবাল প্রাচীর আবিষ্কৃত হয়েছে। ফ্রেঞ্চ পলিনেশিয়ার তাহিতি দ্বীপপুঞ্জের কাছে প্রশান্ত মহাসাগরে 98 থেকে 213 ফুট গভীরে গোলাপ পাপড়ির আকৃতির প্রবাল দিয়ে গঠিত এই বিশাল প্রবাল প্রাচীর আবিষ্কারের বিষয়টি নিশ্চিত করেছে ইউনেস্কো। গেল নভেম্বরে সাঁতারুদের একটি বৈশ্বিক দল সমুদ্রের তলদেশে প্রায় 2 মাইল লম্বা এবং 200 ফুট চওড়া এই প্রবাল প্রাচীরটির সন্ধান পান। এসব গোলাপ আকৃতির এক একটি প্রবালের ব্যাস 2 মিটারেরও বেশি বলে জানা গেছে। প্রবাল প্রাচীরটি পুরোপুরি গড়ে উঠতে প্রায় 25 বছর সময় নিয়েছে বলে ধারণা বিশেষজ্ঞদের। প্রায় 3 কিলোমিটার বিস্তৃত এই নয়নাভিরাম প্রবাল প্রাচীরের বৈশ্বিক উষ্ণায়নের মুখে তাপমাত্রা বৃদ্ধির পরও অক্ষত রয়েছে কীভাবে, সেটি অবাক করার বিষয়। সংশ্লিষ্টরা বলছেন, মূলত সমুদ্রের গভীরে অবস্থানের কারণেই সেগুলো এখনও টিকে আছে। ইউনেস্কোর বিজ্ঞানীদের মতে উষ্ণ পানিতে সর্বোচ্চ 25 মিটার গভীর পর্যন্ত প্রবাল টিকতে পারে। তবে তাহিতির প্রবাল প্রাচীরটির গভীরতা 30 থেকে 120 মিটারের মধ্যে। এই গভীরতাটাও সেখানে সূর্যের আলো যথেষ্ট থাকায় প্রবালের বেড়ে ওঠা ও টিকে থাকা সম্ভব বলে জানিয়েছেন তারা। বিজ্ঞানীদের দাবি, সাগরের তলদেশে মাত্র 20% এখন পর্যন্ত আমাদের সামনে এসেছে। তাই তাহিতির এই প্রবাল প্রাচীরের আবিষ্কার ইঙ্গিত দিচ্ছে মহাসাগরগুলোতে আরও এমন অনেক প্রবাল প্রাচীর থাকতে পারে। এদিকে বিশ্বায়নের এই যুগে সমুদ্রের তাপমাত্রা ক্রমাগত বাড়তে থাকায় এই প্রবালের জন্য প্রতিকূল পরিবেশ সৃষ্টি করেছে। ফলে হারিয়ে যাচ্ছে সেগুলোর নজরকাড়া রং, ধ্বংস হয়ে যাচ্ছে প্রবাল প্রাচীর। এর আগে সমুদ্রের পানির উষ্ণতা বৃদ্ধির কারণে 2016 সালের পর অস্ট্রেলিয়ার গ্রেট ব্যারিয়ার রিফে 80% প্রবাল নষ্ট হয়ে গেছে।